ও ভাই কত সুন্দর ঝুনঝুনি। এ বেটা ও এত সাধু গুজে গেছে ক ক ক ম্যাও ম্যাও তোর মুখে পা দিব। নাও কলাটা খাও বাচ্চা, কলাটা খাও, খাও খাও খাও, নাও খাও। আজকে তোরে পাই ফিরে দূর যা, দূর যা, দূর যা। তোরে পালায় দিম উপর থেকে একটু পরে। এখন আমি স্কুলেতে যাব যাব, কেউ বুঝবে না আমার ড্রাইভার কই আসো। এই যে ম্যাডাম আমি হাজির, চলেন। পাখিটা আমার সামনে কি শুরু করছে, দূর। অনেক টাকা, 500, 1000, 2000, 3000, 4000, এই যার টাকা আছে দেখা যায়। হ্যাঁ আমাকে তোমার পেটে না না তাড়াতাড়ি না ওঠে। রে ভাই আমারও আয়রন ম্যান কি করে উস্টা মেলাম আয়রন ম্যান। এক দুই হাঁসের ছানা দাঁড়াও তোমরা, তোমাদেরকে খাবো না, আদর করবো না। ওই ভয় পাইছি। মোটেও ঠিক হয় নাই কালকে বিয়েতে খাওয়া, 3 দিন ধরে কষা। কিরে আমার জুস দে আমি খাই। সুপারম্যান হইয়া গেছি, এক লাফে যাবো। ও নো, কি একটা অবস্থা হয়েছে, পয়রা হাত পা মাথা ভাঙ্গা, আমি আর লাভ দিব না। কিনার মার কষ্টে এখন পা আমি উপরে দিয়ে হাঁটি, আমি আর পারবো না। ভাই ফাউদি উপরের দিকে দিয়ে আর তাতে আয় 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 কি অসাধারণ ঝিলিমিলি কত সুন্দর জায়গা। খেলতেছে গুলো গুলো এই মুখে দিয়ে আর ঢুকে না। আরে বেচারা। ওই ওই বেড়া এই চটকানা দিলাম। কি সুন্দর টম এন্ড জেরি রে, টম এন্ড জেরি দেখতেই সুন্দর। হ্যাঁ জেরি কই গেল রে? আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারবে না না। এই যে ধরো ধরো ধরো, এই ধরে ফেলেছে। মুজার মধ্যে ফসা গন্ধ। এ হু হু তে একটা থারবা এ ধর হেরে দিছি রে। হে লালা আরে পড়ে গেল। ও ও নো। এ কামড় দেবো দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, কামড় দেবো। কি বড় মাছ রে মাছ, তোর দে তেরে দৌড় হইয়া। এই লা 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 লা। ও ভাই কি অবস্থা, এ ডিমটা কাম হই।
কত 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 কত